এই যে দেখতেছেন R15 ভার্সন 2 এর ইঞ্জিন। হ্যাঁ, খুবই সুন্দর করছে। আর আগের থেকে এই ইঞ্জিনটার ব্যাপারে আমার খুব ভালো লাগতো। R15 ভার্সন 2 ভার্সন 3 থেকে অনেক পোক্তা এই ইঞ্জিনটা। যারা এই গাড়ি চালাইছেন ভার্সন 2 তারাই বুঝবেন ভার্সন 2 ইঞ্জিনটা যে কেমন। খুব সুন্দর একটা ইঞ্জিন আর খুবই একটা পোক্তা। ভার্সন 3 থেকে অনেক পোক্তা এই ইঞ্জিনটা। যারা R15 ভার্সন 2 লাভার অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। Hay na, que parece, não é?